প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর খবর হচ্ছে তুরস্কে 84 বছর পর আরও এক ভয়ঙ্কর ভূমিকম্প ঘটেছে, যা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে বিশ্ব জুড়ে। সিরীয় সীমান্তের কাছে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে সোমবার ভোরে ভয়াবহ ভূমিকম্প আঘাত হেনেছে। বাংলাদেশ সময় সোমবার রাত 10:15 পর্যন্ত দুই দেশে নিহতের সংখ্যা প্রায় 3000-এরও বেশি বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সংবাদ প্রচার করছে। ভূমিকম্পটি তুর্কি শহর গাজিয়ান্তেপের কাছে আঘাত হানে। এরপর অসংখ্য আফটারশকও আঘাত হানে। একটি আফটারশক প্রায় ভূমিকম্পের মতোই তীব্র ছিল। এটি ছিল বড় একটি ভূমিকম্প। তীব্রতার মাত্রা ছিল 7.8। মাত্রার হিসাবে আনুষ্ঠানিকভাবে এটিকে বড় ভূমিকম্প বিবেচনা করা হয়। 100 কিলোমিটার ফ্রন্ট লাইন এটি ভেঙে ফেলে। এতে ফল্ট লাইনের কাছাকাছি থাকা ভবনগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউনিভার্সিটি কলেজ লন্ডন এর ঝুঁকি ও দুর্যোগ প্রশমন ইনস্টিটিউটের প্রধান অধ্যাপক জোয়ান্না ফাউরে ওয়াফার বলেন, যে কোনো সময়ের বিবেচনায় অন্যতম প্রাণঘাতী এই ভূমিকম্প। গত 10 বছরে মাত্র 2টি ভূমিকম্প ছিল এই মাত্রায়। এর আগের 10 বছরে ছিল 4টি। তবে তারা এও বলছেন, শুধু কম্পনের শক্তির কারণেই যে এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ও প্রাণহানি হয়েছে তা নয়, এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে। সেটি এখন গবেষণার বিষয়। এই ভূমিকম্পের কারণ অনুসন্ধানে ভূতাত্ত্বিকরা বিভিন্ন গবেষণা করলেও ইসলামিক স্কলার্সগণ বলছেন এটি শেষ জামানার লক্ষণ বা সিমটম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী ধ্বংসের আগ মুহূর্তে এমন ঘটনা ঘটবে। তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! তাকবীর! প্রিয় দর্শক, আপনিও কি মনে করেন এমন ভূমিকম্প কিয়ামতের আলামত? নিশ্চয়ই আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। প্রতিদিন নিত্য নতুন বৈচিত্র্যপূর্ণ খবর জানতে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ তাআলা বাংলাদেশ সহ পৃথিবীকে এমন ভূমিকম্প থেকে রক্ষা করুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।